হাই এভরিওয়ান, রেইনবো কুকিং পয়েন্টের আরও একটি পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আচারি চিকেন। চিকেন কারির যতগুলো আইটেম আছে তার মধ্যে আমার সবচেয়ে বেশি ভালো লাগে এই আচারি চিকেন। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমার মতো আপনাদেরও হয়তো ভালো লাগতে পারে। আসলে এই আচারি চিকেনটা এতই টেস্টি হয় যে এটা দিয়ে অনায়াসে 2 প্লেট ভাত খাওয়া যাবে। অবশ্য যারা ভোজন রসিক তারাই এত ভাত খেতে পারবে। যাই হোক, আচারি চিকেন তৈরির জন্য যা যা লাগবে চলুন একটু দেখে নিই। এখানে আমি একটা মুরগির 4 ভাগের 3 ভাগ নিয়েছি। আমি মুরগির পিসগুলো মোটামুটি ছোট করে কেটে নিয়েছি, যেন মশলাগুলো খুব ভালো মতো ঢুকতে পারে। মুরগি মাখানোর জন্য লাগবে 2 টেবিল চামচ তেল, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া, 1/3 চা চামচ ধনে গুঁড়া, 1/3 চা চামচ জিরা গুঁড়া ও স্বাদমতো লবণ। লাগবে 1 কাপ পেঁয়াজ কুচি, 1/4 কাপ পাকা টমেটো কুচি, আস্ত কাঁচামরিচ 2 থেকে 3টা, কাঁচামরিচ কুচি 1 টেবিল চামচ। এটা অপশনাল, তবে আচারি চিকেনটা একটু ঝালই ভালো লাগে। লবণ স্বাদমতো, 5 ফোড়ন হাফ চা চামচ, তেজপাতা একটা, লবঙ্গ 3 পিস, দারচিনি ছোট 3 টুকরা, 2টা এলাচ, আদা পেস্ট 1 টেবিল চামচ, রসুন পেস্ট 1 চা চামচ, মরিচ গুঁড়া 1 টেবিল চামচ, হলুদ গুঁড়া 1 চা চামচ, ধনে গুঁড়া 1 চা চামচ, জিরা গুঁড়া 1 চা চামচ ও গরম মশলা গুঁড়া পিঞ্চ। যেহেতু এটা আচারি চিকেন তাই আচার তো একটু লাগবেই, তাই না? এখানে আমি আমের ঝুরি আচার নিয়েছি 1 টেবিল চামচ। এটা বাসায় বানানো আমের ঝুরি আচার। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ঝালটক আচার দিতে পারেন। আরও নিয়েছি ককটেল আচার বা মিক্সড আচার, এটা নিব 1 চা চামচ। এই আচারটা খুবই স্ট্রং ফ্লেভারের হয়, তাই এটা বেশি দেওয়া যাবে না। আপনারা বাজার থেকে এই মিক্সড আচার কিনে নিতে পারেন, অথবা ঘরে বানানো যে কোনো আচার দিয়েও করতে পারেন। এখানে আমের ঝালটক ঝুরি আচারটা ঘরে বানানো ও মিক্সড আচারটা বাজার থেকে কিনা। আমি এই মিক্সড আচারটা ইন্ডিয়ান যে গ্রোসারি শপগুলো আছে সেখান থেকে এনেছি। আপনারা বাংলাদেশে গ্রোসারি শপে অ্যাভেলেবেল রাঁধুনি বা প্রাণ কোম্পানির এই মিক্সড আচারগুলো পাবেন। প্রবাসীরা ইন্ডিয়ান বা এশিয়ান শপগুলোতে এই আচারগুলো অ্যাভেলেবেল পাবেন। প্রথমে এই গুঁড়া মশলাগুলো মুরগির সাথে মেখে 5 মিনিট ঢেকে রেখে দিব সেট হওয়ার জন্য। এখন একটা ফ্রাই প্যানে 1 কাপ পরিমাণ তেল দিয়ে তেলটা গরম হলে চুলার আঁচ মিডিয়ামে রেখে মুরগিগুলো ভালো মতো ভেজে নিব। মুরগিগুলো ভাজা হয়ে গেছে, এখন অন্য একটা বাটিতে তুলে নিব। মুরগিগুলো ভেজে শক্ত বা পুড়িয়ে ফেলা দরকার নেই। 60 থেকে 65% ভাজা হলেই তুলে নিব। ভাজা মুরগির তেলটা দিয়েই আমি রান্না করব। এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি ও দিয়ে দিব স্বাদমতো লবণ। একটা টিপস বলে দেই, যে কোনো তরকারি রান্নার সময় পেঁয়াজ দেওয়ার সাথে সাথে যদি লবণটাও দিয়ে দেন তাহলে পেঁয়াজটা খুব দ্রুত ভাজা হবে। এখন পেঁয়াজটাকে ভেজে ব্রাউন কালার করে নিব। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ কুচি, দিয়ে দিব গরম মশলা, আরও দিব 5 ফোড়ন। এখন এগুলোকে ভালো মতো 1 মিনিট ভেজে নিব। যখন পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব কুচি করে রাখা টমেটো। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে থাকতে হবে।
পেঁয়াজ আর টমেটোগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আদা রসুন পেস্ট ও গুঁড়া মশলা। মশলাগুলো তেলের মধ্যে 10 থেকে 12 সেকেন্ড ভেজে সামান্য পানি অ্যাড করব। মশলাটা তেলের মধ্যে ভেজে নিলে কালারটা অনেক সুন্দর আসে। পানিটা দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার কারণ হলো যেন মশলাগুলো পুড়ে না যায়। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামের চেয়ে লোয়ে রেখে মশলাগুলো কষিয়ে নিব 2 থেকে 3 মিনিট। মশলাগুলো কষানো হয়ে গেছে, তেলটাও উপরে ভেসে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা মুরগি। মুরগিগুলো মশলার সাথে ভালো মতো মিশিয়ে চুলার আঁচ লোয়ে রেখে ঢাকনা দিয়ে আরও 5 থেকে 6 মিনিট কষিয়ে নিব। 5 থেকে 6 মিনিট পর যখন মুরগিগুলো কষানো হয়ে যাবে তখন এর মধ্যে 1 কাপ পরিমাণ গরম পানি অ্যাড করব। চুলার আঁচ মিডিয়ামে রেখে মুরগিটাকে রান্না করব যতক্ষণ না মুরগিটা 90% পর্যন্ত সিদ্ধ হয়ে যায়। মুরগিগুলো প্রায় হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করব আচার, দিয়ে দিব কয়েকটা আস্ত কাঁচামরিচ শুধুমাত্র সুন্দর একটা ফ্লেভার হওয়ার জন্য, ও দিব হাফ চা চামচ জিরার গুঁড়া। এখানে আমি যে জিরার গুঁড়া দিলাম সেটা উপকরণের সাথে বলা হয়নি, আপনারা হাফ চা চামচ জিরা অ্যাড করে নেবেন। এখন আমি চুলার আঁচ মিডিয়ামের চেয়ে হাইয়ে রেখে 2 থেকে 3 মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নিব। এর মাঝে অবশ্যই কয়েকবার নেড়ে দিতে হবে যেন হাঁড়িতে লেগে পুড়ে না যায়। ফিরে আসছি মুরগিটা হয়ে যাওয়ার পর। ঢাকনা খুলে দেখি মুরগিটা অলমোস্ট রেডি, তেলটাও উপরে ভেসে উঠেছে। কি যে সুন্দর একটা আচারি অ্যারোমা পাচ্ছি, আমার তো এখনই খেতে ইচ্ছে করছে, বাট এখন তো আর খাওয়া যাবে না, সার্ভ করা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। এখন আমি চুলার আঁচটা বন্ধ করে 5 মিনিট চুলার ওপর রেখে দিব, দেন সার্ভিং ডিশে সার্ভ করে নিব। তৈরি হয়ে গেল আমার ফেভারিট আচারি চিকেন। আমি কিন্তু আর ওয়েট করতে পারছি না, এখনই খেয়ে ফেলতে ইচ্ছে করছে। যাই হোক, আপনারা কিন্তু বাসায় ট্রাই করবেন। আশা করি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন। রেসিপি সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আমার রেসিপিগুলো আপনারা আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন। এবং প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করার অনুরোধ রইল। অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।